আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আসছি আমাদের কাজীপাড়া প্রজেক্টে, মিরপুর কাজীপাড়া। তো এখানে এসে একটা বিষয় মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে হানিকম। এই হানিকম কিন্তু আবার মৌমাছি যে চাক, এটা না। এটা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ভাষায় কংক্রিটের মধ্যে যে ভয়েড থাকে, কাস্টিংয়ের মধ্যে যে ভয়েড থাকে সেই সম্পর্কে। এখন আপনার স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন। তো এই হানিকম কেন হয়? এই হানিকম হওয়ার পেছনে কয়েকটি কারণ আছে। এর মধ্যে এক নাম্বার কারণ, শাটারিংয়ের সময় যদি কোথাও ফাঁকা থাকে, ফুটা থাকে বা ছিদ্র থাকে, এক্ষেত্রে হয় কি, আপনি যখন ঢালাইটা দিচ্ছেন ওর মধ্যে যে তরল অংশ, যেটা বালি, সিমেন্ট, পানি মিশ্রিত যে তরল অংশ যদি ওই ফুটা দিয়ে বাইরে বের হয়ে যায়, তো ওই জায়গাতে হানিকম হওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার দুই নাম্বার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে কারণে হানিকম হয়ে থাকে, সেটা হচ্ছে ভাইব্রেটর। ঠিক পরিমাণ যদি ভাইব্রেটর না করা হয়, তাহলে মশলাটি সব জায়গায় পৌঁছাইতে পারে না, যার কারণে হানিকম হয়। নাম্বার 3 হচ্ছে ওয়াটার রেশিও। ওয়াটার রেশিও কোনটা? সিমেন্ট ঢালাই সময়, যেমন আপনার কলাম ঢালাইয়ের সময় যেমন 1 বস্তা সিমেন্ট, 1.5 বস্তা বালু, 3 বস্তা পাথর দেওয়া হয়, ঠিক ওইরকমভাবেই 1 বস্তা সিমেন্টের সাথে কাস্টিংয়ের জন্য 23 লিটার পানি মিক্স করাটা হচ্ছে স্ট্যান্ডার্ড। তো আপনি যখন এর চেয়ে কম পানি দিয়ে দিবেন, তখন কী হবে, মশলাটা হয়ে যাবে শক্ত। তো শক্ত মশলাই যেটা হয়, আপনি যতই ভাইব্রেট করেন, এই মশলাটা কিন্তু স্থির হয়ে থাকে, ভাইব্রেটের সাথে কোনায় কোনায় পৌঁছাইতে পারে না। 4 নাম্বার হচ্ছে পাথর। কাস্টিংয়ের জন্য কিন্তু সবসময় 3-4 ডাউনগ্রেড পাথর ব্যবহার করা হয়। এটা যদি 3-4 আপ হয়ে যায় বা 1 ইঞ্চি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু হানিকমের দেখা পাওয়া যেতে পারে। তো এক্ষেত্রে এর প্রতিকার কী? প্রতিকার হচ্ছে, প্রথমত শাটারিং করার সময় আমরা সবসময় সাজেস্ট করি যেন স্টিল শাটার ব্যবহার করা হয় কলমে। স্টিল শাটার ব্যবহার করলে কলমের মধ্যে কিন্তু ফোটার সম্ভাবনা থাকে না। কাঠের শাটার ব্যবহার করলে অনেক সময় ফোটার দেখা যাইতে পারে। তো আপনারা সবসময় স্টিল শাটার ব্যবহার করবেন। 2 নাম্বার, পর্যাপ্ত পরিমাণ ভাইব্রেট করতে হবে। অনেক সময় দেখা যায় কি, সাইডের মধ্যে ঢালাই করার সময় ভাইব্রেটের বদলে বাঁশ বা রড দিয়ে এরকম খুঁচিয়ে খুঁচিয়ে ঢালাই করা, তো এটা করা যাবে না। ভাইব্রেট করতে হবে এবং সেটা পর্যাপ্ত পরিমাণ। আবার দেখা যায় কি, আপনি 5 ফিট লেভেলে কলম ঢালাই করতেছেন, 4 ফিট মশলা দেওয়া হয়েছে, এরপরে আপনি ঢালাই ভাইব্রেট করতেছেন, এটা করা যাবে না। আপনি অল্প সময়ের জন্য ভাইব্রেট করেন, 10 সেকেন্ড করে করেন, কিন্তু বারবার করেন। আপনার 1 ফিট হাইটের মশলা দেওয়া হয়েছে, আপনি 10 সেকেন্ড ভাইব্রেট করেন, আবার 1 ফিট মশলা ঢালার পরে আবার ভাইব্রেট করেন, এইভাবে ভাইব্রেট করতে হবে। নাম্বার 3, ওয়াটার রেশিও ঠিক রাখতে হবে। দেখতে হবে যে এটা কম না হয়, কম হলে মশলা শক্ত হয়ে যাবে। আবার যদি বেশি হয়ে যায়, 23 লিটারের বেশি পানি ব্যবহার হয়, সেক্ষেত্রে আপনার মশলাটা হয়ে যাবে পাতলা। এই পানিটা তখন আবার বাইরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই ওয়াটার রেশিও ঠিক রাখতে হবে। এবং পাথর সব সময় দেখবেন যে পাথর যেন 3-4 ডাউনগ্রেড হয়, তাহলে আপনার হানিকম হওয়ার সম্ভাবনা থাকবে না। এখন এইগুলা মেনটেন করার পরেও যদি কোনো কারণবশত হানিকমের দেখা দেয় কলমের মধ্যে বা যে কোনো ঢালাই, তখন আপনারা কি করবেন? আগেই দেখতে হবে এটা রিপেয়ারেবল আছে কিনা, এটাকে ঠিক করা যাবে কিনা, যেমনটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আর যদি রিপেয়ারেবল না থাকে, এখন যেমনটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এইরকম অবস্থা হয়ে যায়, তাহলে কিছু করার নাই। এটাকে আপনার হাতুড় শ্রেণী দিয়ে ভেঙে নতুন করে আবার ঢালাই করতে হবে। আর যদি রিপেয়ারেবল থাকে, সেক্ষেত্রে যেটা করতে হবে, প্রথমে আলগা যে পাথরগুলা, আলগা যে বালু টালু যেগুলো আছে আলগা অবস্থায়, ওগুলাকে হাতুড় দিয়ে শ্রেণী দিয়ে আগে ভেঙে ফেলতে হবে। ভাঙার পরে খুব সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে এবং কিউরিং করতে হবে। এরপর বাজারে কিন্তু বিভিন্ন ধরনের কেমিক্যাল পাওয়া যায়, অনেক কেমিক্যাল পাওয়া যায়, যেমন ধরেন ফিক্সিট, আমরা অনেক সময় ব্যবহার করে থাকি, খুব ভালো কেমিক্যাল। তো এটার সাথে আপনি 1 রেশিওতে মশলা বানাবেন। বানানোর পরে এই ফিক্সিট ব্যবহার করবেন। ব্যবহার করার পরে যেখানে হানিকম হয়েছে, ওখানে খুব প্রেশারের সাথে চাপ দিয়ে এই মশলাটাকে সেট করে দেবেন। সেট করে দেওয়ার পরে আপনার পর্যাপ্ত পরিমাণ কিউরিং করবেন। তো পর্যাপ্ত পরিমাণ কিউরিং করলে আশা করা যায় যে আপনাদের হানিকমের সমস্যা সেটা দূর হয়ে যাবে। তো এই ব্যাপারগুলো যদি আপনারা মেনটেন করতে পারেন, আশা করা যায় আপনাদের আর এই হানিকমের সমস্যা আর হবে না।
তো আশা করি আমার কথা আপনারা সকলে বুঝতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।